একটু কমায় দেন, বাড়ায় দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার নতুন একটা মেশিন নিয়ে আসলাম, ডিজিটাল। এটা আপনার হচ্ছে 1000 ওয়াট, 5000 টাকা। 1200 ওয়াট আছে, 1500 ওয়াট আছে, 2000 ওয়াট আছে, 2500 ওয়াট আছে, 3000 আছে, সর্বনিম্ন আছে 4000। সেটা হচ্ছে অ্যানালগ মেশিন। এই যে এই ধরনের মেশিন হবে সেটা, এই ধরনের মেশিন অ্যানালগ। এটা সম্পূর্ণ ডিজিটাল, অনেক পাওয়ারফুল একটা মেশিন। এটা আপনার 5 ফিট 8 ফিট পর্যন্ত মারতে পারবেন। আর অ্যানালগটা আপনার 1.5 ফিট থেকে 2 ফিট যাবে, ওটা 4000 টাকা দাম। আর এটা 5 ফিট, সর্বনিম্ন 4 ফিট থেকে 5 ফিট যাবে, উপরে 8 ফিট, এটা দাম হচ্ছে 5000 টাকা। আর 12 ফিট আছে, 10 ফিট আছে, এটারই আর একটা আছে, ওটার দাম 10,000 টাকা। এই যে এখানে ডিজিটালগুলো বানানো হচ্ছে। এটা হচ্ছে আপনার 10,000 টাকা। এটা আছে, এটা হচ্ছে আপনার 10 ফিট। আর এটা আপনার হচ্ছে 18 ফিট, এটার দাম আপনার হচ্ছে 20,000 টাকা। এটা হচ্ছে আপনার 18 ফিট, 10 ফিট, 8 ফিট। এটা আপনার এটার সাথে আরও সার্কিট আছে, এইগুলো অর্ডারি মাল। এটা যাবে অনেক হাই পাওয়ারফুল পোর্ট। তো আমরা চেক করি, দেখি। এটা হচ্ছে 18 ফিট, এটা 18 ফিট নিচ থেকে মাছ তুলবে। এটা মসফেট হচ্ছে 8 8 16টা, এটা 4 4 8টা, এটা হচ্ছে 4 4 8টা। আমরা এখন চেক করব 1000 ওয়াট কেমন জ্বলে। আর যারা নেবেন তারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই দুটো হচ্ছে ফিশিং চিহ্ন দেওয়া আছে। এটা ভলিউম, এটা ওয়ান অফ, এটা টাইমার অন অফ। এটা আপনার ভলিউম, এটা আপনার কম বেশি করা, টাইমিং কম বেশি করা। এটা হচ্ছে কন্ট্যাক্ট। মাইনাস প্লাস। তো আমরা দেখব 1000 ওয়াট কেমন জ্বলে। এটা কিন্তু 1000 ওয়াট। ওয়াট ঢুকে দিই।
লালটা লালে ব্যাটারি কানেকশন, কালোটা কালোতে ফ্যান উঠতেছে। এটা বরিশাল যাবে, চেক করি, তাকাতে পারবেন না এত আলো। আচ্ছা, এটা যাবে আমার এই মেহেদি হাসান ভাইয়ের কাছে। মেহেদি হাসান বরিশাল, তাকে কালকে ছবিগুলো পাঠানো হয়েছে। ভাই তো খুব ব্যস্ত হয়ে গেছে মাছ মারার জন্য, সে হেডলাইট বানাইছে, এই তার ছবি। মেহেদি হাসান ভাই, আজকে আপনার কাছে মাল চলে যাবে ইনশাল্লাহ। আজকে পাঠাবো, আপনি পাইতে পাইতে 2-3 দিন পরে পাবেন, ঠিক আছে? আমরা এখন চেক করি। ভলিউম, একটু কমায় দেন, বাড়ায় দেন। তাকানো যায় না, কি পাওয়ারফুল মেশিন। এটা কমায় দেন। মাছ মারা মজা দেখেন, কি মজা। ডিজিটাল মেশিনে একটা গুণ, আর আপনার যখন যেটা যেভাবে দরকার এটা দিলে মাছগুলো আপনার শখ খায়া উঠে আসবে উপরের দিকে। আর যখন বড় মাছ দেখবেন তখন ডাইরেক্ট দিবেন, এই যেখানে আছে সুইচ অফ করে দিবেন, এটা বড় মাছ মারার জন্য। আর ছোট ছোট যে মাছগুলো আছে এগুলো তো বড় মাছ হবে, অন করে দিবেন, বড় মাছ এটাতেও পাবেন, কিন্তু এটাতে মাছগুলো উপরে উঠে আসবে। এই সুইচ আছে, যেখানে যেটা দরকার সেখানে সেভাবে দিবেন। জটিল একটা জিনিস। তাকানো যায় না, এত পাওয়ারফুল হয়েছে। আর যারা নেবেন অবশ্যই আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা তো যারা নেবেন ডিজিটালটা নেওয়ার চেষ্টা করবেন, ডিজিটালটা অনেক ভালো, শক লাগার ভয় নেই, টেনশন মুক্ত, টেনশন ফ্রি। তো আমার অনেক আছে এইগুলা ডিজিটাল মেশিনারি, সব এসব চায়না থেকে মাল নিয়ে আসা আছে, বিভিন্ন আইটেমের মালগুলো আছে। এসিআর আছে, এই 5টা মাল। চায়না থেকে নিয়ে আসা, এগুলো মাল পাওয়া যায় না বাংলাদেশে। এই অর্ডার নেন, চায়না থেকে আসছে। তো এই যে চায়না থেকে আসা সব ইয়ে আছে। এটা আমার ফুল ঠিকানা।
এরকম অনেক মাল আছে। এরকম অনেক মাল আছে। চায়না পোস্টিং, চায়না পোস্ট, এটা আমার চ্যানেল, অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা যেটা মন চায় আপনারা দেখবেন, আর যেটা অর্ডার দেওয়ার মতো দিয়ে দেবেন অর্ডার। ঠিক আছে। আপনারা যারা অর্ডার দিবেন অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যেটা এখন বর্তমানে চলতেছে এটা 5,000 টাকা, এটা 10,000 টাকা, আর একটা যেটা দেখলেন ওটা 20,000 টাকা। তো আজ এই পর্যন্তই। এটা যাবে বরিশাল। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।